আসসালামু আলাইকুম। মানকিপক্স একটা ভয়াবহ সোয়াইস রোগ বলতে পারেন। করোনার ভয়াবহতা কাটতে না কাটতেই মানকিপক্স হানা দিয়েছে সারা বিশ্বকে। 7 মে লন্ডনে প্রথম মানকিপক্স করা হয়। এই ব্যক্তির নাইজেরিয়া থেকে ফিরছিল। এরপরে এক এক করে উত্তর আমেরিকা, ইউরোপের 14টা দেশে মানকিপক্সের শনাক্ত হয়েছে। সর্বশেষ সুইজারল্যান্ড, ইসরায়েলে মানকিপক্সের শনাক্ত করা হয়েছে। মোস্ট ইনফরমেশন যে মানকিপক্স যারা সমকামী তাদের ভিতরে এই মানকিপক্স বেশি পাওয়া গেছে এবং কম বয়সী, বিশেষ করে 25 থেকে 35 বছরের ভিতরে লোকদেরকে ভিতরেই মানকিপক্সের শনাক্ত হার বেশি। বিরল 10টি রোগের মধ্যেই একটা রোগ। এই জন্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ব্যাপারে ভীষণভাবে উদ্বিগ্ন। তারা বলছে করোনা মহামারীর পরে মানকিপক্স হতে পারে আরেকটা বড় ধরনের মহামারী। এখন যদি এই ব্যাপারে সতর্কতা অবলম্বন না করা হয় তাহলে এটা আগামীতে একটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে। তবে বিশেষজ্ঞের মতে মানকিপক্স মৃত্যুর ঝুঁকি তেমনটা নয়। তবে এখনও কেউ বলতে পারছে না মানকিপক্সের ট্রিটমেন্টটা কী। তা বাংলাদেশের ডাক্তাররা কি বলছেন? মানকিপক্সটা প্রথমত দেখেন, পক্স জিনিসটা কি? পক্সটা হচ্ছে এতটুকু যে এটা কিন্তু একটা ভাইরাস রিলেটেড অসুখ, ঠিক আছে? এবং আমরা বলতেছি যে ব্যাকটেরিয়াগুলোকে যত ইজিলি আমরা ড্যামেজ করতে পারতেছি, ভাইরাসগুলোকেও সমস্যা হচ্ছে। কারণ ভাইরাস কিন্তু ব্যাকটেরিয়ার চেয়ে আরও ছোটো সাইজে এবং অতি আণুবীক্ষণিক এবং অতি সূক্ষ্ম। এবং ভাইরাস জিনিসটা এমন একটা জিনিস, এটার স্বাস্থ্য খুব একটা ভালো না। সে আমরা যেরকম জিরো বলি না, জিরো অ্যান্ড জিরো, যেটা জিরো 1 2 3 4, জিরোটাকে সাধারণত অঙ্কের ভাষায় অনেকে যেটাকে বলতে চায় সেটা হচ্ছে অঋণাত্মক, মানে টোটালি নেগেটিভ না বলে বা ধনাত্মক ঋণাত্মক না বলে অঋণাত্মক বলতে। যে ভাইরাসটা হচ্ছে এরকম, সে জীব না জড়ো না কিন্তু মাঝামাঝি, কেন? হ্যাঁ, জীব জড়ো না কিন্তু মাঝামাঝি। বাইরে যখন তাকে টোটালি জড়ো, যখনই সে হোস্ট পেয়ে যায় তার প্রিয় জায়গায়, তখন সে বংশ বিস্তার বন্ধ করে ফেলে। হ্যাঁ, তীব্রভাবে বলে না যে কোভিড তার ভাইরাস লোড কতটুকু। তো এই পক্সের ক্ষেত্রে এটা মনে রাখতে হবে যে এটা আপনার ভাইরাস জড়িত একটা জিনিস, 1 নম্বর। আর মানকিপক্সের ক্ষেত্রে আপনাদের জন্য এতটুকু বলতে পারি যে এটা যাদের যে পশু পাখি, বিশেষ করে পেট অ্যানিমেল আছে বা আশেপাশে আমাদের যে কুকুর বিড়াল আছে, এগুলো থেকে কিন্তু ছড়ানোর ভালো সম্ভাবনা আছে। হ্যাঁ, তো এইটা থেকে সতর্ক থাকা উচিত। হ্যাঁ, বা বর্তমানে এখান থেকে ছড়াচ্ছে, বিশেষ করে পেট অ্যানিমেলগুলো থেকে ছড়াচ্ছে। তার মানে যাদের এরকম আছে বাসায় তাদের অ্যালার্ট থাকা উচিত। আর একটা যেটা হচ্ছে যে তাহলে ভাইরাস যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্টিভাইরাল ড্রাগগুলোকে প্রেফার করি। অ্যান্টিভাইরাল ড্রাগ, রিমেম্বার, যেমন ধরেন আমরা যে কথা যে একটা ব্রঙ্কাইটিস হচ্ছে, ব্রঙ্কাইটিস মেনলি কেন হচ্ছে? স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস জন্য হচ্ছে বা নিউমোনিয়ার জন্য হচ্ছে। এগুলো কিন্তু সরি স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস না, স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে। হ্যাঁ, তারপর নিউমোনিয়া, এটা ব্যাকটেরিয়া। তো এখন হচ্ছে আবার ধরেন যে এই টিউবারকুলোসিস, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া। এখন ব্যাকটেরিয়া জনিত যেগুলো, সেগুলোকে আমাদের বর্তমানে যে টেকনোলজি বা যে ওষুধগুলো আমাদের আছে, যেরকম ধরেন আমরা যদি অ্যান্টিবায়োটিক নিয়ে কথা বলি, হ্যাঁ, তো অ্যান্টিবায়োটিককে আমরা সাধারণত কী করি? ভাগ করি না? হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে যে অ্যামক্সিসিলিন গ্রুপ, তারপরে আছে আমাদের সেফালোস্পোরিন গ্রুপ, তারপরে আছে আমাদের কুইনোলিন গ্রুপ, আবার আছে ব্যাকটেরিওস্ট্যাটিক না ব্যাকটেরিওসাইডাল, মানে একটা আছে ব্যাকটেরিয়াকে মেরেই ফেলে, একটা ব্যাকটেরিয়াকে আবদ্ধ করে দেয়, সেটার আবার কিছু ভাগ আছে, ম্যাক্রোলিডস গ্রুপ, অনেকগুলো ভাগ আছে। তো সাধারণত এইগুলো দিয়ে আমরা ব্যাকটেরিয়াগুলো মোটামুটি কন্ট্রোল করে ফেলতে পারি। কিন্তু ভাইরাসগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্টিভাইরাল ড্রাগ লাগে। অ্যান্টিভাইরাল ড্রাগগুলো কিন্তু বেশ দামি, অত দাগের নাগালের বাইরে না, কিন্তু স্পেসিফিক ড্রাগ লাগে। হ্যাঁ, তো সেক্ষেত্রে চিকেন মানকিপক্সের জন্য অনেক ধরনের স্টেপ আছে। তবে এতটুকু মনে রাখবেন যে এটা বেশ মানে অ্যান্টিভাইরাল ড্রাগ এটার জন্য প্রয়োজন। 1 নম্বর কন্টামিনেশন, মানে হচ্ছে যে দেখেন যক্ষা রোগ, যেটা যক্ষাটা কিন্তু ছোঁয়াচে রোগ, তাই না? তো একইভাবে যেন ডেঙ্গু রোগীকে আমরা কী করি? আবদ্ধ করে দিই। তো এখানে ছোঁয়াচে বা এই ধরনের যদি হয় স্প্রেডিং টেন্ডেন্সি থাকে, তাহলে আমাদের প্রথমে কী করতে হবে? একটা আইসোলেট করে দিতে হবে, সেপারেট করতে হবে। তো এইগুলো হচ্ছে প্রিকশন। হ্যাঁ, এখন এইগুলোও কিন্তু ট্রিটমেন্টের মধ্যেই এক ধরনের প্রিভেন্টিভ ট্রিটমেন্টের মধ্যে পড়ে। কারণ কেউ যদি বলে যে এটা ট্রিটমেন্ট নাই, ঠিক আছে, কেউ যদি বলে এটা আরোগ্য নাই, তাহলে এই কথা একেবারে ঠিক আছে। যেমন কোভিডের ক্ষেত্রে আমাকে এক ছাত্র বলছে যে ট্রিটমেন্ট এখনো নাই। তা আসলে অলরেডি ভ্যাকসিন চলে আসছে। ভ্যাকসিন এক ধরনের অ্যাবসলিউট ট্রিটমেন্ট ছিল। আমি চিন্তা করছি ভ্যাকসিনটা নিয়ে আসা যায় কিনা। ভ্যাকসিন আলাদা এসছে, এই হচ্ছে ব্যাপার। যাক, আমি আপনাদের বেসিক কথা, আমার অ্যাজ এ হোল একবার এতটুকু বলতে পারি যে অ্যান্টিভাইরাল আমার লিস্ট আছে, আমার নিজেরও তো ইয়ে নাই। হ্যাঁ, চিকেন পক্সের ভ্যাকসিন ওকে নিচ্ছে, এটা নিয়ে প্রিভেন্ট করার চেষ্টা করছে। আমরা যখন যে কোভিডের কথা দেখছি, অনেকে কিন্তু আপনার ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের ভ্যাকসিন নিছিল।
ইনফ্লুয়েঞ্জার জন্য নিছে না, যে বাংলাদেশি ডাক্তাররা বলছে সিমটমটার উপরে বেসিস করে আমরা এর ট্রিটমেন্টের ব্যবস্থা করছি। তবে অনেক দেশেই স্মল পক্সের ভ্যাকসিনটাকেই মানকি পক্সের ভ্যাকসিন হিসেবে গ্রহণ করার কথা বলছে। সেই হিসেবে লন্ডন সহ বেশ কয়েকটা দেশ এই ভ্যাকসিন সংগ্রহ করার জন্য তারা অলরেডি চেষ্টা চালাচ্ছে। আমাদের দেশে সরকার এ ব্যাপারে কোনো উদ্যোগ নিচ্ছে। আশা করি বাংলাদেশের সরকার এই ব্যাপারে একটা বিশেষ পদক্ষেপ নেবে। মানকি পক্স কয়েকটা উপসর্গ বলে আমি আমার কথা শেষ করতে চাই। এর উপসর্গ আছে জ্বর আসবে, খিঁচুনি হবে এবং 102 ডিগ্রি জ্বর হলে 102 ডিগ্রির এবং তারও বেশি জ্বর হতে পারে। আর এটা হওয়ার পরে আপনার শরীরের ভিতরে যদি 4 দিনের ভিতরে স্মল পক্সের ভ্যাকসিন ধরে, বিশেষজ্ঞদের মতে 80% তার ঝুঁকি কমে আসবে। এছাড়া কয়েকটা নিয়ম ফলো করে যদি সে ট্রিটমেন্টের ভিতরে থাকে তাহলে এর থেকে সহজে বিবিসি নিউজে কি বলে দেখুন। আফ্রিকা থেকে ছড়ানো মাঙ্কিপক্স নামে এক রোগ যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। ইউরোপে স্পেন, পর্তুগাল, ব্রিটেন, ফ্রান্স, ইতালি, সুইডেনে এখন পর্যন্ত এই রোগ শনাক্ত হয়েছে। Monkeypox is a viral. মাঙ্কিপক্স এক ধরনের ভাইরাল ইনফেকশন, যে ভাইরাস পশ্চিম আফ্রিকা এবং মধ্য আফ্রিকার জঙ্গলের ছোট আকারের স্তন্যপায়ী প্রাণী এবং ইঁদুর জাতীয় প্রাণীর মধ্যে থাকে। এই প্রাণীগুলোর সংস্পর্শে আসলে মানুষ এই রোগে সংক্রমিত হয়। পরবর্তীতে মানুষ থেকে মানুষেও এর সংক্রমণ হয়ে থাকে। তবে মানুষের মধ্যে সংক্রমণের ক্ষেত্রে এর সংক্রমণ খুব বেশি হয় না। Efficient at transmitting. It usually starts with fever. উপসর্গ সাধারণত জ্বর ও মাথা ব্যথা দিয়ে শুরু হয়। আক্রান্ত ব্যক্তি খুবই দুর্বল ও অবসন্ন বোধ করে। হাড়ের জয়েন্ট ফুলে যেতে পারে। এরপর শরীরে গুটি দেখা দেয়, আর এটি সাধারণত সংক্রামক হয়ে থাকে। And that's usually what's infectious, and this is infectious until the scabs actually fall off. এই গুটির জন্য রোগীর দেহে চুলকানি হয়, পরে গুটি থেকে ক্ষত দেখা দেয়। গুটি বসন্তের মতোই রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেও দেহে এসব ক্ষতচিহ্ন রয়ে যায়। It's normally spread by close contact. সাধারণত রোগীর ঘনিষ্ঠ সংস্পর্শ থেকে ছড়ায় এই ভাইরাস। রোগীর ত্বক অথবা ব্যবহার করা বিছানা বা তৈজসপত্রের মাধ্যমে এটি ছড়াতে পারে, আর রোগীর খুব কাছে গেলে কাশির মাধ্যমেও সংক্রমণ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন বেশিরভাগ ক্ষেত্রে এই ভাইরাসের প্রভাব বেশ মৃদু। সাধারণত রোগ দেখা দেওয়ার 14 থেকে 21 দিনের মধ্যে রোগী সুস্থ হয়ে যান। এই রোগ প্রথম ছড়িয়েছিল একটি বানর থেকে। এরপর 1970 সাল থেকে আফ্রিকার 10টি দেশে মাঙ্কিপক্সের প্রাদুর্ভাব দেখা দেয়। যুক্তরাষ্ট্রে প্রথম এই ভাইরাসের রোগী শনাক্ত হয় 2003 সালে। সেটাই ছিল এই ভাইরাস আফ্রিকার বাইরে ছড়িয়ে পড়ার প্রথম কেস। যুক্তরাষ্ট্রে এখন পর্যন্ত মোট 81টি কেস ধরা পড়েছে। মাঙ্কিপক্সের সবচেয়ে বড় প্রকোপ দেখা দেয় নাইজেরিয়াতে 2017 সালে। সেখানে মাঙ্কিপক্সের প্রথম কেস ধরা পড়ার 40 বছর পর এতে 172 জন আক্রান্ত হন। এই ভাইরাসের কোনো চিকিৎসা নেই, তবে যে কোনো প্রাদুর্ভাবের মতোই উপযুক্ত পদক্ষেপ নিয়ে এর প্রকোপ রোধ করা যায়। এই ভাইরাসের বিরুদ্ধে গুটি বসন্তের টিকা 85% কার্যকর বলে দেখা গেছে। মাঙ্কিপক্সের জন্য এখন এই টিকাই ব্যবহার করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন ব্যাপক হারে ছড়িয়ে না পড়লে এই ভাইরাস নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। বেশিরভাগ ক্ষেত্রে এই ভাইরাসের প্রভাব বেশ মৃদু। এর বৈশিষ্ট্য জলবসন্তের মতোই এবং কয়েক সপ্তাহের মধ্যে এই ভাইরাসে আক্রান্ত রোগী সুস্থ হয়ে ওঠেন।
বিবিসি নিউজ থেকে জানা যায় যে, এবং বাংলাদেশে বিশেষজ্ঞ ডাক্তারদের মতে এটা 3 সপ্তাহ থেকে 1 সপ্তাহের ভিতরে পুরোপুরি কিওর। সতর্ক থাকবো, ভালো থাকবো এই কামনায়। আল্লাহ হাফেজ।